কু, যা একসময় এলন মাস্কের টুইটারের প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেকে প্রমাণ করতে চেয়েছিল, অবশেষে বন্ধ হয়ে যাচ্ছে ফেইল্ড অ্যাকুইজিশন আলোচনার পর। আপনি সম্ভবত এটি মনে করতে পারেন। যখন টুইটার এবং ভারত সরকারের মধ্যে কন্টেন্ট এবং সেন্সরশিপ নিয়ে উত্তেজনা বাড়ছিল, তখন একটি কোম্পানি নিজেকে আলাদাভাবে প্রতিষ্ঠিত করেছিল স্থানীয় নিয়ম মেনে চলার প্রতিশ্রুতি দিয়ে। সেটি ছিল কু। তারা বলেছিল যে তারা ভারতের জন্য একটি টুইটার তৈরি করছে, কিন্তু এটি এমন একটি টুইটার যা অত্যন্ত বৈচিত্র্যময় দেশের বৈচিত্র্যময় প্রয়োজনের সাথে খাপ খাইয়ে নিতে সবচেয়ে ভালো। এবং তারপরেও প্রচুর টাকা সংগ্রহ করার পর এবং সত্যিই একটি ভালো চেষ্টা করার পরেও কোম্পানি মনে হচ্ছে অবশেষে বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে কুয়ের জন্য কি ভুল হলো? একটি জনপ্রিয় ব্যাখ্যা হলো যে কু খুব দ্রুত অনেক টাকা সংগ্রহ করেছে প্রকল্পটির সঠিক মান্যতা পাওয়ার আগে। এটি ভারতীয় স্টার্টআপগুলির মধ্যে অনেক বেশি সাধারণ থিম। তবে বাস্তবে কু সম্ভবত টাকার প্রয়োজন ছিল টুইটারের সাথে প্রতিযোগিতা করার জন্য। তারা মোট $70 মিলিয়ন সংগ্রহ করেছিল, কিন্তু তারা ছোট শুরু করেছিল একটি অব্যক্ত সিড রাউন্ড এবং ফেব্রুয়ারি 2021-এ $4 মিলিয়ন সিরিজ এ রাউন্ড দিয়ে। এই টাকা তাদের একটি টিম গঠনে এবং বাড়ন্ত ইউজার বেসকে সমর্থন করতে সাহায্য করেছিল, যা 2021-এর শুরুতে 4.5 মিলিয়ন ব্যবহারকারী সংখ্যা অর্জন করেছিল। আপনি হয়তো জানেন না, কিন্তু একটি অ্যাপের মতো কুতে লক্ষ লক্ষ ব্যবহারকারী মানে লক্ষ লক্ষ ছোট ছোট আপডেট যা দ্রুত বিশ্লেষণ এবং ডেলিভারির প্রয়োজন হয়। এই গণনাগুলি টাকা খরচ করে এবং অবকাঠামো টেক খরচ একাই আর্থিক বছর 22-এ $3 মিলিয়ন যোগান দিয়েছিল। তাহলে তহবিল সংগ্রহ করা বুদ্ধিমানের কাজ ছিল। এটি অন্য একটি ব্যাপার যে তারা একই বছরের মে মাসে আরও $30 মিলিয়ন সংগ্রহ করেছিল এবং এর একটি বড় অংশ $16 মিলিয়ন বিজ্ঞাপন এবং প্রচার রাজস্বে ব্যয় করেছিল, যা তাদের মোট খরচের 60%। একমাত্র অনুমান করা যায় তখন কোম্পানি অ্যাপ ইনস্টলকে চালাতে বড় অঙ্কের টাকা খরচ করছিল। কিছুটা বোঝায়, কিন্তু আবার আপনি আশা করবেন যে একটি সামাজিক মিডিয়া প্ল্যাটফর্ম নেটওয়ার্ক প্রভাব ব্যবহার করবে অ্যাপ ইনস্টলকে চালাতে, অর্থাৎ কুতে থাকা একজন বন্ধুর পরামর্শে আপনি অ্যাপটি ইনস্টল করবেন। এভাবেই প্রায় 1 দশক আগে টুইটার একটি বিষয় হয়ে উঠেছিল এবং টুইটার তাদের খরচের 60% বিজ্ঞাপন এবং প্রচারে ব্যয় করছিল না। প্রকৃতপক্ষে 2010-এ টুইটার তাদের খরচের 6% বিজ্ঞাপন এবং প্রচারে ব্যয় করছিল। সুতরাং স্পষ্টতই কু সম্পূর্ণভাবে জৈব ছিল না। প্রতিষ্ঠাতারা ব্যবহারকারী গ্রহণ এবং স্কেল অর্জনে অর্থ পাম্প করছিলেন। আবারও এটি বলার জন্য নয় যে এটি একটি খারাপ কৌশল ছিল। এটি একটি মাস্টার স্ট্রোক হতে পারত যদি মানুষ কুতে আকৃষ্ট হতো, কিন্তু তা হয়নি। আপনি যদি জিজ্ঞাসা করেন কেন, ঠিক আছে, সম্ভবত কারণ একটি সামাজিক মিডিয়া অ্যাপ তৈরি করা যা আসক্তিকর তা অত্যন্ত কঠিন। মানুষের শুধুমাত্র এতটাই সময় থাকে। যদি তারা টুইটারের সময় ব্যয় করে, তারা কুতে সময় ব্যয় করছে না। এবং কুয়ের প্রস্তাবটি যথেষ্ট আকর্ষণীয় ছিল না। কুয়ের বড় প্রতিশ্রুতি ছিল আঞ্চলিক ভাষার সমর্থন, কিন্তু যারা স্থানীয় ভাষায় আপডেট শেয়ার করতে চেয়েছিলেন তারা ইতিমধ্যে শেয়ার চ্যাটের মতো অ্যাপ ব্যবহার করছিলেন। সত্যি বলতে তারা একই জিনিস নয়, কিন্তু তারা খুব বেশি আলাদা নয়। তাই অনেকভাবে তাদের কুতে আগ্রহী করা সহজ ছিল না। কুয়ের আরেকটি সমস্যা ছিল। এক সাক্ষাৎকারে কুয়ের সহপ্রতিষ্ঠাতা এবং সিইও অপ্রমেয় রাধাকৃষ্ণন বলেছিলেন তিনি টুইটার পছন্দ করতেন না কারণ সেটিতে ছিল লাগাতার ট্রোলিং। তিনি এটিকে একটি ঘৃণার প্ল্যাটফর্মের সাথে তুলনা করেছিলেন এবং তিনি বলেছিলেন তিনি কুতে কিছু আলাদা করতে চেয়েছিলেন, একটি আরও ক্ষমাশীল সম্প্রদায় তৈরি করতে। তিনি কিভাবে এটি করতে চেয়েছিলেন যখন একটি ক্লোন তৈরি করছিলেন, আমরা জানি না। কিন্তু টুইটারের একটি বড় আকর্ষণ হল এটি একটি অনিয়ন্ত্রিত ডিজিটাল জঙ্গল। আপনার প্রতিটি টুইট বিশ্লেষণ করা হয়, সত্য যাচাই করা হয় এবং লোকে আনন্দের সাথে তা নিয়ে বিতর্ক করে। এটি একটি অত্যন্ত শত্রুতাপূর্ণ স্থান হতে পারে, তবে এটি খুব আসক্তিকরও হতে পারে, এমনকি যারা খুব বেশি টুইট করেন না তাদের জন্য। উদাহরণস্বরূপ, ব্যবহারকারীদের 25% প্রায় 90-60% সমস্ত টুইট তৈরি করে। বাকি শুধুমাত্র পাশে দাঁড়িয়ে দেখে, যেমন একটি উৎসাহী প্রতিবেশী জানালার ধারে দাঁড়িয়ে দেখে একটি দম্পতি লন্ড্রি দায়িত্ব নিয়ে তর্ক করছে। আপনি কেবল প্রলোভন প্রতিরোধ করতে পারেন না। একজন কু ব্যবহারকারী যেমন উল্লেখ করেছেন, আমার কুতে সংক্ষিপ্ত অবস্থানে আমি কোনো নাটক প্রত্যক্ষ করিনি।
কোনো অর্থহীন তর্ক ছিল না, কোনো নিরর্থক ট্রোলিং ছিল না এবং কোনো ময়লা ছোড়াছুড়ি ছিল না। এটি ছিল সবকিছুই একটু বেশি সাধারণ এবং আমার মতো একজন পাওয়ার ইউজারের জন্য এটি যথেষ্ট আকর্ষণীয় ছিল না। সুতরাং সম্ভবত টুইটার ব্যবহারকারীরা এটিকে টুইটারের বিকল্প হিসাবে দেখেনি। এটি অন্য কিছু ছিল, কিছুটা মধ্যবর্তী, যেমন একটি রূপান্তর। পুরোপুরি টুইটার নয়, কিন্তু পুরোপুরি শেয়ার চ্যাটও নয়। সুতরাং শেষ পর্যন্ত দৈনিক সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা কমে গিয়েছিল, খরচ বেড়েই চলেছিল এবং কোনো আয়ের কথা বলার ছিল না। বিজ্ঞাপনের চেষ্টা করেছিল, কিন্তু সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা নিম্নমুখী থাকায় এটি সর্বদাই কঠিন বিক্রি ছিল। এবং শেষ পর্যন্ত যখন তহবিল শুকিয়ে গিয়েছিল, কুতোয়ালে ফেলে দিতে হয়েছিল। বিপদগ্রস্ত স্টার্টআপকে উদ্ধার করার জন্য কোনো উজ্জ্বল অশ্বারোহী ছিল না। শেষে, যদিও টুইটারের আসল দেশীয় প্রতিযোগী হিসাবে প্রশংসিত হয়েছিল, ভারতীয় জনগণের কল্পনার পক্ষে ধরতে পারেনি। হতে পারে, যদি কোম্পানির ধৈর্যশীল মূলধন এবং অবিরাম তহবিলের অ্যাক্সেস থাকত, তারা কিছু বের করতে পারত। কিন্তু উভয়ের অনুপস্থিতিতে সম্ভবত এটি প্রথম দিন থেকেই পূর্বনির্ধারিত ছিল। ততক্ষণ পর্যন্ত আশা করি আপনি আমার ফাইন্যান্সিয়াল রূপকথা পডকাস্ট চ্যানেলে আনন্দের সাথে ফিরে আসবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপ, লিঙ্কডইন এবং টুইটারে এই গল্পটি শেয়ার করতে ভুলবেন না।